হ্যালো গাইজ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আবার একটা গুড মর্নিং ব্লগ নিয়ে চলে এসেছি। এখন কটা বাজে? 7:35 বাজে। তো আমি এখন আমার কলেজের দাঁড়িয়ে আছি। তো যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো আজকে পুরো একদম নিজেকে প্যাক করে এসেছি। আই কার্ডটা করতে ভুলে যাচ্ছিলাম বলে একদম গ্লাস রুমেন্ট নিয়ে ওপরেই পরে নিয়েছি। তো যাই হোক, তো আজকে আমাদের কলেজ থেকে আবার একটা এক্সকারশনে নিয়ে যাচ্ছে। আজকেই লাস্ট এক্সকারশন এই সেমিস্টারে, 5th সেমিস্টারে আজকেই লাস্ট এক্সকারশন। আজকে নিয়ে যাচ্ছে, আজকে আমাদের নিয়ে যাচ্ছে জোকা পোলট্রি ফার্ম ভিজিট করতে। আজকের এক্সকারশনটা আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি কলেজ থেকে। ম্যাম স্যার বাস ঠিক করেছেন, তো আমরা যাব একদম কলেজের গেট থেকে বাসে উঠবো। তো জোকা পোলট্রি ফার্ম ভিজিটের পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, এনজয় করো, এতটুকু স্কিপ না করে। আর যারা চ্যানেলে আমার নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, অ্যান্ড আমি এই ব্লগটা এবার কন্টিনিউ করি। इशिका हाय। दो और कौन नहीं आया है? 22 ना थे हम लोग। কি হয়েছে? পছন্দ হচ্ছে না আমাদের? নাই হতে পারে। मुर्गी का बच्चा लेंगे ना, मुर्गी का बच्चा ये वीडियो भी लेना यार कोई। আমি ভিডিও নিচ্ছি। কি কিউট দেখ এগুলো। তো আমরা পোলট্রি ফার্ম, জোকা পোলট্রি ফার্মটার নাম হচ্ছে সেন পোলট্রি ফার্ম। তো ওখানে আমরা পৌঁছে গেছি অলরেডি, আমরা দেখতে শুরুও করে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, এবং আস্তে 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 বিশাল মজা হয়েছে, তারও ভিডিও তোমরা অলরেডি দেখলেই নমুনা। তো দেখতে থাকো ব্লগটা। এদিকেও নেচারটা ভীষণই সুন্দর, হ্যাঁ একটু কনজেস্টেড, বাট যেহেতু এটা পুরো পোলট্রি ফার্ম এরিয়াস, একটু মানে ব্যাড স্মেলও আছে, বাট ভালো নেচারটা। দেখতেই পাবে তোমরা ব্লগটায়, আমার ব্যাকগ্রাউন্ডটাও তোমরা দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো ব্লগটা, এনজয় করো।
ঘরে অন্তত 97 থেকে 98 রাখতে হবে। লেগ সিমরান লেগ সে এইরকম সে ওই চাবিরিং গুলো থাকে না কিউট কি ওই তো ওদেরকে দেখ জড়ো সড়ো হ্যাঁ ওরা ভাবছে ওদেরকে দেখ ঠান্ডাটাকে তাহলে আসতে হবে ধরো ঠিক করে ধর আস্তে করে ধর গলাটা ধরিস না গলা ধরি হ্যাঁ এরা গরম আছে তোমার জলে জলে ঠিক সে এইটা একটা ছবি তুলে দাও কিভাবে দিচ্ছে দেখি लोन ले लो ना लोन आई ले लो अकेले এগুলোর এজ কত বললো? একদিন। এই প্রত্যেকটা মুরগির এজ একদিন, জাস্ট একদিন, সবে এদের ছাড়া হলো এখানে ব্রিডিং এর জন্য। সুচি এবার তুই ছাড় কতগুলো। एक दिन का হয়েছে থার্ড স্টেপ। এদের এজ হচ্ছে 13 ডেজ। सेकंड स्टेप বলে হাতে দিয়ে দেবে সব স্টেপ ছবি 13 মানে এখানে জল আর খাবার থাকে মুরগিদের। নেই ওয়াই বাড়তে রহে তো এবার সেদিকে পুরো দুটো করে বয়স যত বাড়বে ওকে জায়গা দিতে হবে। তাহলে হয়ে গেল। এটা হচ্ছে যে আপনার অটোমেটিক জল আসছে। হ্যাঁ এদের জলেও কি মিষ্টি না মিষ্টি ওই আজকের দিনটাই খাওয়ানো হবে। খালি ফার্স্ট দিন দেওয়া থাকে। হ্যাঁ এটা নরমাল জল নরমাল জল এটা নর্মাল জল প্রয়োজনে মেডিসিন দিতে হয়। জলে একটা স্যানিটাইজ দিতে হবে। এটাই তো মুরগির ডিপ লিটার প্রসেস। এবারে বিক্রির বয়স আমাদের এই 38 দিন 40 দিন 38 থেকে 40 দিন। আমি এখানে ফটো তুলছি আর এখানে লিখছি। ওটা পাখির উপর নির্ভর করে। পাখি যেভাবে বাড়ে আর এই লিটারটা ডিপ লিটারটা এই বেলটাকে তখন টোটালি এটাকে শিফট করে দেওয়া হয়, নষ্ট করে ড্যামেজ করে আবার স্যানিটাইজ করা হয়। আপনার স্যানিটাইজেশন এগেন দ্য নিউ ডিপ লিটার সিস্টেম হ্যাজ বিন prepared. Understand?
আর যেটা বলেছিলাম যে গ্যাস বুটা চলবে রাত্রি দিতে হবে গরমের জন্য, ওই গ্যাস আছে ওই বুটা ঝুঁকছে, ওটা জ্বালালে মেনটেনেন্স অফ টেম্পারেচার this instrument is used for gas. হ্যাঁ, গ্যাস সিলিন্ডার মেনটেন প্রপার টেম্পারেচার। টেম্পারেচার যদি ঠান্ডা তো মরে যাবে তো পারবে হাইগেন মানে এটা কামলা স্টার্টার, এটা ওদের খাবার। এটা খাবার। এটা বড় হলে এটা মানে 7 দিন পরে দেওয়া হয়, আর 7 দিন আগে এর থেকে ছোট খাবার দেওয়া হবে। ওদিকে দেখাবো, ওদিকে আছে 3টে খাবার আমরা ইউজ করি। ফিশ স্টার্টার ফার্স্ট 7 দিন, কামলা স্টার্টার 21 দিন পর্যন্ত 3 সপ্তাহ, তারপরে চলে যাবে ফিনিশার দানা দানা। দেখ ওইভাবেই ঘরে ছাড়া হয়েছিল, ছাড়ার পরে ওই ধীরে ধীরে বেড়েছে, তারপরে এখন এর প্রয়োজন বেশি জায়গা। এখানে যেগুলো দেখা যাচ্ছে সেগুলোর প্রত্যেকটার এজ 34 ডেজ, আর এগুলো শুধু কালকে 35 দিনে মাংস উৎপাদন করে, এগুলো ডিম উৎপাদন করে না। মাংস কত 5 দিন আগে রোডিওটি ছিল 12.5। এখানে কিছু একটা চাষ হচ্ছে সাইডে সাইডে। ঢুকবো না, মরা মুরগি দেখিস না, সারাক্ষণে তো খাচ্ছিস। এ দাঁড়া, একটু ভালো করে পোজ দে তো দেখি। ফিনিশার, কি না ফিনিশার, FINISHER। মানে ওগুলো সব অসুস্থ? আচ্ছা হ্যাঁ, এইটা যে মনে আছে মোরাগুলোকে বাইরে ফেলে দেবে, যে নিয়ে যাবে প্রাইভেট নগর। চল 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 ব্যাক। এরা 26 দিনের না স্বাগতা? 26 দিনের। কেন ওনাকে মেডিসিন দেওয়া হয়? যখন কোনো ডিজিজ দেখাচ্ছে তখনই দেয়। কি দেয় কি দেয়? মানে মেডিসিন দিয়ে আলাদা করে রাখা হয়। মেডিসিনের নাম কি জানো? মানে এ থেকে সবই আছে। ও আচ্ছা, মানে এগুলোই মেডিসিন হিসেবে দেওয়া হয় না? মানে আমি জানতে চাইছি যে ওদের যে মেডিসিনটা দেওয়া হয় সেইটার কি নাম? মেডিসিনটা ভিটামিন যেটা, সেটা হচ্ছে যে এখন আমরা তো AD3টা ইউজ করি। For the, फॉर द ग्रोथ, হ্যাঁ ग्रोथ জন্য विटामिन तो डिजीज हो गया तब हाँ कोई डिजीज विटामिन कब दे मतलब बढ़ाने के लिए जस्ट फॉर हाइब्रिडाइजेशन या हाइब्रिड। ডিজিজের ওষুধ দেওয়ার পরে যেরকম ডিজিজ হবে তার সেরকম ওষুধ আছে, সেই ওষুধ আলাদা। আর এগুলো হলো ভিটামিন, সেই ওষুধ খাওয়ার পরে আমাকে ভিটামিন খাওয়াতে হবে। মানে নরমালি রোজই দেওয়া হয়। हाउ विल मींस এটা আমরা কবে জানবো কি ওরা মিস ডিজিজ হয়ে গেছে ওদের? এটা বোঝা যাবে ऑब्वियसली हाउ डायरिया ऐसा डायरिया ना, डायरिया हो जाता है उन लोग को बीमारी। हाँ डायरिया होता है। एंड और ওই যে পাখিগুলো দেখছো ঘেরার মধ্যে, হ্যাঁ এইগুলোরই তো খারাপ পাখি। না ও বলছে কি করে বুঝবো আমরা যে ওরা ডিজিজ হয়ে গেছে? वो सोने लगता है। হ্যাঁ কাটতে হবে, কেটে দেখতে হবে ना কি ठीक है उसको প্রবলেম। कैसे समझे? उसके बाद हम लोग दवा পাখি देंगे। খাওয়া কমে গেছে, পাখি বসে যাচ্ছে, লোম কমে যাচ্ছে, উপর থেকে এটা বোঝা যাবে। এবারে ওর কি হয়েছে? सोता है वो बहुत। বুঝতে গেলে কাটতে হবে, কেটে ভেতরে দেখতে হবে লিভার খারাপ, ফুসফুস খারাপ, কিডনি খারাপ, কোনটা হাতে প্রবলেম দেখতে হবে। আর যখন আবার সব নর্মাল হয়ে যায় তার মানে ওরা সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পরে আপনি তো এখানে দাঁড়ান।
এগুলো মাত্র 6 দিন। ওইদিকে দেখ পুরো জটলা পেকেছে যেন, গোল টেবিল বৈঠক বসেছে। এটা 6 দিন, এটা 6 দিন তো এটা ধরা যাবে? এবার আমি বলে দিচ্ছি, হ্যাঁ। এই পাখিটা কিন্তু 2 নম্বর পাখি আছে, আচ্ছা এটা 2 নম্বর স্টেজ, সেকেন্ড মানে স্টেজ। ভালো পাখি নয়। এটা ভালো পাখি নয় মানে পাখির একটা গ্রেড আছে, বাচ্চা 1 নম্বর 2 নম্বর, হ্যাঁ। মানে ভালো ভালোগুলোকে নিয়ে নেওয়ার পর যেগুলো পড়ে থাকে সেইগুলো হলো 2 নম্বর। এইটা হলো সেইটা, তার মানে ডেভেলপটা খুব বেশি পাবে না। ও তো 1 নম্বর কোনগুলো? ওইদিকে দেখো। তাহলে ছাড়তে ভালোগুলো দেখো। কোথায়? হ্যাঁ? ওই যেগুলো ছাড়লাম এই 1 না। নম্বরটা যেটা আজকে ছাড়া হচ্ছে ছাড়লাম। ওইটা ভালো পাখি। আর এর মধ্যেও আছে, এগুলো সবচেয়ে বড় দেখে এলে এর মধ্যে আছে। আচ্ছা এবার বলে দিচ্ছি, আমরা ভ্যাকসিন করি 3 বার। 6 দিন, হ্যাঁ লিখো, 6 দিনে একটা ভ্যাকসিন করা হয়। ভ্যাকসিন 3 বার, 6 দিন। 6 দিন আজকে ভ্যাকসিন হবে। ভ্যাকসিন দেওয়া হয় কিসে? ধরবে, নাকে ড্রপ দেবে, নাহলে চোখে ড্রপ দেবে, একটা, যে কোনো একটা। হ্যালো, ওই টেম্পারেচার বাড়াবার জন্য রাত্রিতে জ্বালবে। এখন তো আপনার গরম, সূর্যের আলো পড়ছে বলে গরম লাগছে, রাত্রিতে তো ঠান্ডা পড়বে, তখন তো টেম্পারেচার না রাখলে সব পাখি এক জায়গায় জমে যাবে। ওই যা না ও আই ওয়ান ডগ। আচ্ছা ওখানে দেখলাম মাঝে একটা কালো মুরগি, ওটা সব হলুদ, মাঝে একটা কালো। ও হতেই পারে, হ্যাচারিতে যেরকম ডিম আচ্ছা এটা কি খায় এটা? ওটা তো ফিশিং। হ্যাঁ এইটাই হলো ফিশ স্টার্টার খাচ্ছে, যেটা 1 নম্বর ফিশ স্টার্টার। নাক আর এবার দেখুন ওই যে দানাগুলো দেখেছেন কি, এর থেকে ওটা বড় তো। হ্যাঁ হ্যাঁ। এটা কি? এটা প্রিস্টাটা। ক্রিস্টাটা। লিখ না, দেখলি প্রিস্টাটা। কিন্তু সেদ্ধ করে খাবার, বয়েলড করে। যেমন চালটা একটা আছে, চালটাকে সেদ্ধ করলে তো ভাত নেই। এটাকে বয়েল করে মানে পরে হজমের সুবিধা, পাখির খেয়ে হজম করা। কাঁচা ম্যাশ আছে, এইটাই কাঁচা হবে, মানে সব গুঁড়ো হবে, সেরকম ম্যাশও আছে। তার দাম কম, কিন্তু পাখি ভালো হবে না। আচ্ছা 6 দিন হলো তো, 6 দিনের ভ্যাকসিন করছি আমরা। এখন করছি যেটা লাস্ট, ওটা বলে এনডিভিএইচ। এনডিভিএইচ আর লাস্ট, ওটা এই ভ্যাকসিনটা আমরা করি। লাস্ট ওটা 1000 ডোজে 1000 পাখি হবে। एक डोज मतलब एक पाखी को दिया जाता 1000 डोज, 1000 है। तो एक एक पाखी को पकड़ पकड़ जिज्ञेस कर ওরা ধরে রাখে। তাই ধরে দেখ, ধর, পাচ্ছি না, পালিয়ে যাচ্ছে। ট্রাই কর, এই তো সামনে আছে, ধর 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 তো, দেখ তো। আমি ধরবো না, এটা নেতানো ভয় লাগছে। আরে এইটাকে ধর, এইটাকে ধর, কিচ্ছু বলবে না। নেতানোগুলো ভয় লাগছে, কিছু শরীর দৌড়ে দৌড়ে তুই ধরতে পারবি? যা মুরগির কোলে আমরা করি এমডি লেগ পিসে কিছু নেই। গাম্বো B70। খুশি হয়েছো? ফার্স্টেই তো বলে দিলাম 97 98 ডিগ্রি টেম্পারেচার রাখতে হবে, কিন্তু আমরাও সব পারি না। মুরগিগুলোকে হিট দেওয়ার জন্য। না এটা নাম এটা লিখবো আমরা। 27 है। और यहाँ पेंटी देखो, हालत देख रही है जमीन का। पैर गंदा हो गया। भाई डियर जाने वाले हैं कटने के लिए। खाएगा हम लोग। हाँ ए, अब हम नहीं दे रहे तो एकदम बहुत तुम लोग परेशान कर रही हो। এগুলো সব রেডি ফর সেল। जो বসে গেছে কাছাকাছি কিরম ওয়েট হবে এগুলো? এটা না না ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ ওইটা যেগুলো ফুল একটু বড় বড় আছে, যে পাখির পা হবে মোটা তার ওজন বেশি হবে। अच्छा এটাই লাস্ট। চল বডি বিল্ডার এবার দেখে নাও মুরগিটা কাটলে কি হয়। এটা লাস্ট
সেটা বল, তুই কি সভ্য তুই সেটা বল আগে, সবাই জানুক তুই কতটা সভ্য। কলেজে চলে এসেছি, আমাদের এক্সকারশন কমপ্লিট। ওখানে এখন ফটো সেশন চলছে, ওই যে ওখানে এখন বসে সব ফটো সেশন চলছে। ওই দেখো আমাদের ফটো সেশন চলছে এখন। কি দেখছিস? ও আমার চশমাটা নিবি? আচ্ছা নেই, আমারটা। ও আচ্ছা যাই হোক, যখন আমার কাছে কারোর কিছু থাকে সেটা আমারই থাকে, ঠিক আছে? ওই দেখো আমার ফটো সেশন ডান, এবার এখন ওদের ফটো সেশন চলছে। আর আমাদের এক্সকারশনও পুরোপুরি কমপ্লিট। এটা আমাদের কলেজের পেছন দিকটা, মানে রামমোহনের বাড়ি, ওই যে ওটা হচ্ছে রামমোহনের বাড়ি। তো একদিন তোমাদের দেখাবো ভেতরটা ঘুরে। রোজ দিন খোলা থাকে না, মানে আমরা যে টাইমে কলেজটা থাকে না, যে টাইমে ছুটি হয় তখন আর কি কলেজ, মানে এটা আর কি খোলে রামমোহনের বাড়িটা, তাও রোজ দিন খোলা থাকে না। যে জন্য আমি একদিন আসবো ঠিকঠাক হাতে টাইম নিয়ে, সেদিনকে পুরো ইয়েটা কভার করে দেখাবো, যে পুরো প্রেমিস মানে পুরো ইয়েটা হচ্ছে, এরিয়াটা হচ্ছে রামমোহনের বাড়ি। তো এখানে খুব সুন্দর ফটো তোলার জায়গা আছে দেখো। তো এখানে এখন আমরা ফটো তুলছি, একটুখানি ফটো তুলে একটু রিলস টিলস বানিয়ে দেন বাড়ি যাবো।